হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই অবডিক্স ব্লগ চ্যানেল। তো আবার আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। আর সেটা কি, তো এটা হচ্ছে দিশা বিয়েতে কি কি গিফট পেয়েছে সেগুলোই হবে আনবক্সিং। মানে যাবতীয় যা পেয়েছে সবটুকুই আজ তোমাদের সামনে শেয়ার করব সেগুলোকে। তো যাই হোক, এখন আছি আমি আমার বাপের বাড়িতে। আসলে অতিরিক্ত গরম পড়েছে আর ঘরের ভিতরটা সব অন্ধকার করে মা রিওকে নিয়ে রয়েছে, যার কারণে আমি এখন, এটা হচ্ছে আমাদের স্টোর রুম। মানে কি বলবো, আর এখানে যাবতীয় সব জঞ্জাল টাইপের জিনিসগুলোকে রেখে দেওয়া হয়, যেমন কি আমাদের গাছের কাঠ, পাতা এখন রাখা হয়নি বাট রাখা হয়। এটা হচ্ছে আমাদের বাড়তি অংশ, মানে আমার পাপা এই বাড়তি অংশটাকে তৈরি করেছে। তৈরি করার কোনো রিজন ছিল না, বাট তাও পাপা তৈরি করেছে, আমার মা বারণ করছিল, বাট তৈরি করার পরেও এটা অনেকটা কাজে লেগে গেছে। দিশা এসেছিল আমাদের ওই বাড়িতে অনেক দিন আগেই। তো ও এসে সবকটা গিফট খুলেছে। তো সেই সমস্ত ভিডিও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো ভিডিওটা মিস না করে পুরোটা দেখতে থাকো।
আজকে তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক তো সবাই করে দিও। আর যারা যারা এখন আমার চ্যানেলে নতুন আছো, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে এখন টাটা বাই বাই। আর আমার পাশে এখন আছে এই যে বাবি, মানে এখানে এলে এ একাই থাকবে আমার পাশে। এখানে আমি আর কারোর সাথে সেরকম কথা বলি না, আর কেউ সেরকম আসেই না কারোর সাথে কথা বলবো এখানে। মানে এখন যে যার সে তার লাইফে ব্যস্ত। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, সবাইকে এখন জানিয়ে দিচ্ছি টাটা।